আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অনেকদিন পরে আমি আবার ভিডিও করতে চলে আসলাম। এই চারটা গাড়ি আজকে আপনাদেরকে আমি মোটামুটি একটা বেসিক ধারণা দিব যে এই চারটা গাড়ি মডেল, রেজিস্ট্রেশন, পেপারস, ইভেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা বা গাড়ি কি কন্ডিশনে আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর সবার থেকে বড় বিষয় হচ্ছে যে ইলেকট্রিসিটি মাত্রই চলে গেছে, একটু আলোর এদিক ওদিক হলেও একটু দেখা কষ্ট হলেও সবাই সমস্যার দৃষ্টিতে দেখবেন। আর প্রচুর নয়েজ আছে, আমি যে জায়গাটা ভিডিও করি বেড়িবাঁধের পাশেই, সো এই জন্য আমি শোরুমে ভিডিওটা দিতে চাই না, কারণ অনেক নয়েজ থাকে আর আমার মাইকটা নেওয়া হয়নি। সো এই কারণে একটু নয়েজ প্রবলেম হবে, আপনারা একটু সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো এই পর্যায়ে এখন যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে হোন্ডা HR-V। গাড়িটির মডেল 2002, রেজিস্ট্রেশন 2005। গাড়িটির সিসি 1600 বা 1590, যেটা পেপারসে আছে। গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, তবে হ্যাঁ গাড়িটা বহুদিন ধরে চলছে রাস্তায়, সেই ক্ষেত্রে গাড়িটি টাচ আপ করানো হয়েছে, হালকা স্ক্র্যাচেস ছিল ওগুলো টাচ আপ করানো হয়েছে। এছাড়া কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে নেই। সেক্ষেত্রে আমি ক্যামেরাতে তো দেখাচ্ছি, তারপরও আপনারা সামনে আসলে ডিটেলসে যখন দেখবেন, সচোখে দেখবেন, তখন দেখলে হয়তো আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। সো বাই দ্য ওয়ে আমি একটু আপনাকে গাড়িটার আউটলুকিংটা দেখাচ্ছি, এক্সটেরিয়রটা দেখাচ্ছি। আর এক্সটেরিয়রটা সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। গাড়ির সামনে পেছনে গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে, ইভেন প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে, শুধু টাচ আপটা করানো হয়েছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে লুকোচুরির কোনো অপশন নেই। অরিজিনাল হেডলাইট আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে হোন্ডা লেখা এখন পর্যন্ত আছে। সো এটা অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ব্যাকলাইট, ঠিক আছে, যা কিছু আছে এখন পর্যন্ত গাড়িটিতে অরিজিনাল অবস্থায় আছে। সামনে গ্লাসটাও অরিজিনাল আছে। সো আমি একটু, যদিও আলোটা কম পড়বে কারণ কারেন্ট চলে গিয়েছে। এই হচ্ছে গাড়ির ইন্টেরিয়রটা। আমি স্পেসিফিক আলাদা যদি ভিডিও করা সম্ভব হয় তাহলে আমি এটা আলাদা ভিডিও করব ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন ইন্টেরিয়র, হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। টিভি ব্যাক ক্যামেরা ইনস্টল করা। আমি একটু পেছন সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা HR-V সম্পর্কে জানেন তাদেরকে নতুন করে বলার কোনো প্রয়োজন নেই, তারা জানবেনই যে গাড়ি কি কন্ডিশনে থাকে। সো গাড়িটি কিন্তু সিএনজি করা, সিএনজি 60 লিটার, আর আপনার তেল তো অকটেন অবশ্যই আছে। তো এখন যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা টাউন এস নোয়া। গাড়িটির মডেল 2011, রেজিস্ট্রেশন 2017। এটা কিন্তু সামনে পেছনে গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে, হ্যাঁ, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ব্যাকলাইট। গাড়িটি কিন্তু 6 সিরিয়াল না, এটা কিন্তু 7 সিটি ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এটা কোম্পানি ইউজের, অনেক সময় এই গাড়িগুলো কোম্পানি সচরাচর ইউজ করে থাকে। আউটলুকটা একটু দেখিয়ে দিচ্ছি, এক্সটেরিয়রটা একটু দেখিয়ে দিচ্ছি, আমরা দেখে দিই। গাড়ির ব্যাকলাইট এই টাউনেস আপনার GL ব্যাকলাইট। এই হচ্ছে গাড়ির সামনের এই ড্যাশবোর্ডের ইন্টেরিয়র সাইডটা। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। গাড়িটির ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যদি আপনারা মনে করেন যে সিট কভারটা চেঞ্জ করানো লাগবে তাহলে চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই। টাউনেস গাড়িগুলো সচরাচর হাইস গাড়িগুলো ছোট ভার্সনগুলো মনে হয়, বা আপনার নোয়া গাড়িগুলোর ছোট প্যাকেজ বলে মনে হয়, ঠিক আছে। তো অনেকে চিন্তা করে যে ভাইয়া নোয়ার বদলে কেন টাউনেস নেব, কারণ নোয়ার বদলে আমি এই জন্যই টাউনেস নেওয়া প্রেফার করবো, কজ আপনি এই দামে যেই নোয়াটা পাবেন সেটা কিন্তু আপনার জন্য বেটার হবে না। অনেক ওল্ড একটা মডেলের নোয়া পাবেন, তার থেকে আপনার ভালো না একটু 11 মডেল একটা টাউনেস পাচ্ছেন এই বাজেটে, আর সেটা গাড়িটাও খুব ভালো কন্ডিশনে আছে, অরিজিনাল পার্টসপাতি আছে, সেই ক্ষেত্রে এটাও বেটার, তাই না? তো এই ছিল টাউনেসটা। তো এখন আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি ওয়াগনার। গাড়িটির মডেল 2012, রেজিস্ট্রেশন 2012। আপনার সিসি 1000, এটা তো জানেন। আর গাড়িটির অরিজিনাল কালারে আছে, হালকা কিছু জায়গায় টাচ আপ করানো আছে। অরিজিনাল গ্রিল, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ব্যাকলাইট, অরিজিনাল ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস, যা কিছু আছে সবই অরিজিনাল অবস্থায় আছে।
ব্যাক লাইট, ঠিক আছে, অল এভরিথিং এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল কন্ডিশনে আছে। এই হচ্ছে গাড়ির এক্সটেরিয়ার, এটা হচ্ছে গাড়ির এক্সটেরিয়ার সাইড। আপনারা কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কন্ডিশনে আছে। তো আমি একটু ড্যাশবোর্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুজুকি ওয়াগনার গাড়িগুলো খুব লো বাজেটের, মানে লো বাজেটের মধ্যে একটা গাড়ি। আপনারা চাইলে ছোটখাটো যাদের ফ্যামিলি আছে, যে 5 জন সদস্য বা 4 জন সদস্য বা 2 জন সদস্য, তারা চাচ্ছেন যে একটা ঢাকা শহরের মধ্যে হাতটা ক্লিয়ার করতে বা একটু ভালো আপডেট একটা গাড়ি চালাইতে, যে হ্যাঁ ম্যানুয়াল থেকে শিখবো, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করি সুজুকি ওয়াগনার আপনাদের জন্য হবে বেস্ট চয়েস। হ্যাঁ, এই হচ্ছে গাড়ির ইন্টেরিয়ার, সামনে ড্যাশবোর্ডটা। আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিতরে বিস্কিট কালারের সিট কভার নতুনই লাগানো, ঠিক আছে, আমরা নতুন লাগিয়ে দিয়েছি। গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার টায়ার কন্ডিশনগুলো যদি আমি প্রত্যেকটা গাড়ির কথা বলি, প্রত্যেকটা গাড়ির টায়ার কন্ডিশন মাশাআল্লাহ একদম নতুনই পাবেন, ঠিক আছে। তো এখন আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে টয়োটা নোয়া এস স্মার্ট। টয়োটা নোয়া এস স্মার্ট, আপনারা দেখতেই পাচ্ছেন 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ফ্রন্ট গ্লাস, ব্যাক লাইট সবকিছু এখন পর্যন্ত অরিজিনাল আছে, অরিজিনাল কালারে আছে। শুধু বাম্পার সাইডগুলো একটু টাচ আপ করানো হয়েছে। টায়ার কন্ডিশনগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ভালো একটা গাড়ি, ঠিক আছে। আমি এক্সটেরিয়রটা একটু সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি একটু আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাবো। এটা কিন্তু পুশ স্টার্ট, ঠিক আছে, আর ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র। দরজার প্যাডগুলো দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ আছে, ড্যাশবোর্ডটাও খুবই ফ্রেশ আছে। আপনারা একটু কষ্ট করে দেখবেন, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। এটা 2 ডোর পাওয়ার, আপনার 2টা ডোরই 2 পাশ থেকে পাওয়ার অটো ডোর। হ্যাঁ, এটা ডুয়েল এসিও বলে, অনেকে সেন্ট্রাল এসি বলে, কজ যদিও এটা সেন্ট্রাল এসি। গাড়িটি সিএনজি করা আছে 60 লিটার, আর অকটেন তো আছেই। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আবারও বলতেছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নেই, জাস্ট টাচ আপ করানো হয়েছে। আর যা পার্টস আছে সবকিছুই অরিজিনাল পার্টসে আছে। স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনে আমারটা দেওয়া থাকবে, আর ডিটেলসে গেলে আপনারা হচ্ছে বাবার কন্ট্যাক্ট নাম্বারটাও পেয়ে যাবেন। তার সাথে কমিউনিকেশন করলে আরো বেশি ডিটেলসে জানতে পারবেন, আর আমার কাছে কমিউনিকেশন করলেও সেম। অবশ্যই গাড়ি দেখতে হলে আমাদের শোরুম ভিজিট করতে হবে। শোরুমের নাম হচ্ছে কার সলিউশন। হ্যাঁ, আপনার এটা হচ্ছে বাড়ি 2, রোড নং 2, বেরিবাদের পাশে, নবীনগর হাউজিং প্রকল্প, মোহাম্মদপুর, ঢাকা, ঠিক আছে। আপনাদেরকে আসতে হলে মোহাম্মদপুর বেরিবাদের পাশে আসতে হবে, নবীনগর হাউজিং আসতে হবে। সো এখানে আসার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। কন্ট্যাক্ট করে আসলে আমি আপনাদেরকে এক্সাক্ট লোকেশনে এনে গাড়িটা দেখাতে পারবো। তো যারাই গাড়ি দেখতে চান, গাড়ি সম্পর্কে ডিটেলস জানতে চান, অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, আর যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, অন্যদিন দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।